18 এবং CA 30 CA 20 দাম আছে 36000 টাকা আর CA 30 দাম আছে 43000 টাকা X5 মডেল আছে X7 মডেল আছে A7000 একটা মডেল 4 চ্যানেলের অ্যাম্পলিফায়ার চ্যানেল 1 3000 মেশিন 3000 4000 3500 2500 বন্ধুরা আমি এখন রয়েছি ওয়াইল্ডটোন কাউন্টারে আছি ওয়াইল্ডটোন কোম্পানির তো কেন বানাচ্ছি ভিডিও করে বলুন তো প্রত্যেকটা কোম্পানি আমি চেষ্টা করছি যতক্ষণ চার্জ আছে ফোনে ততক্ষণ ভিডিও বানাতে কারণ এগুলো আমার চ্যানেলে রইল আমিও পরবর্তীতে দেখতে পারবো আপনারাও দেখতে পারবেন এই কোম্পানির যদি কোনো অ্যাম্পলিফায়ার থাকে তো ঠিক আছে চলুন দেখতে পাচ্ছেন অনেক অনেক কিছু এখানে অ্যাম্পলিফায়ার রয়েছে তো বেশিরভাগ বিভিন্ন ভ্যারাইটিস মডেল অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছি ওয়াইল্ডটোনের আর স্পিকারও আছে তো সব কোম্পানির যে স্টলগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটা স্টলেই কিন্তু স্পিকার অ্যাম্পলিফায়ার সব কিছুই বিভিন্ন মানে স্পাইলেস মাইক্রোফোন বলুন সব কিছুই কিন্তু দেখতে পাচ্ছি আর এখানে এদের মানে এক্সিবিশনের সিস্টেমগুলো খুব ভালো মেশিনকে দেখুন উপরে দেওয়া আছে আর ভেতরে কি কি পার্টস আছে একটা ইভেন্টে গোগলি দেখা যাচ্ছে ঠিক আছে ওয়াইল্ডটোন কাউন্টারে আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি এই কাউন্টারের মধ্যে কতগুলো কি অ্যাম্পলিফায়ার আছে দেখতে পাচ্ছেন কাউন্টারে সব রয়েছে সবাই কথাবার্তা বলছে তো চলুন ব্যাক ক্যামেরায় দেখে দিচ্ছি ওয়াইল্ডটোন কাউন্টারে কি কি অ্যাম্পলিফায়ার আছে এবং কি কি জিনিসপত্র আছে ফার্স্ট দেখুন XTX5500 এটা একটা মডেল অ্যাম্পলিফায়ার আর এখানে পেছনে সমস্ত ভেতরে যত কম্পোনেন্ট আছে সব কিছু কিন্তু এখানে দেখা যাচ্ছে তো এই মডেলটা দেখুন WTX5500 কত দাম আছে মাত্র 26000 টাকা এত কম দাম 5.5 হাজার মেশিন এত কম দাম পুরো চায়না বলে মনে হচ্ছে কম্পোনেন্ট তো অনেক কিছু আছে ম্যাডামজি আসছে এত কম দামে 5.5 কিলো মেশিন ওই জন্য আমরা বলছি ঠিক আছে 100% ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারার 6-8 ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারার 100% কোম্পানি অ্যাড কে হিসাব অ্যাড কি অ্যাড দেনে কে লিয়ে 26000 আর কোম্পানি মে আপ কল করতে 30000 কে করিব লগভগ রেট হ্যায় ये ओल्डन कंपनी की किसका कहाँ का है दिल्ली की कंपनी है दिल्ली का कंपनी है की कोई भी आप एम्पलीफायर लेते हो 2 साल की फुल वारंटी है ओ ठीक है ठीक है ठीक है 2 साल फुल वारंटी है 2 साल वारंटी है 2 साल वारंटी है इंडियन मैन्युफैक्चर कंपनी है फुल्ली चैलेंज में दाम तो बहुत कम है 26000 कंपनी अपना पोचर 27 ईयर ओल्ड कंपनी है कोई हाँ हाँ वर्ल्ड सुना था हम लोग सुना था पहले 27 साल पुरानी कंपनी है ठीक है इसलिए रेट चलिए क्या क्या प्रोडक्ट है आपके साथ एक रिव्यू कर दीजिए ना ठीक है तो मेरे लिए ये दादा हमको हेल्प करेगा वीडियो बनाने के लिए जो मॉडल है ये हमारे इस पे 3000 मशीन का जो फीचर है 5000 का जो फीचर है बोलिए 8 ओम पे 1600 वाट है 4 ओम पे 2200 वाट है 2 ओम पे फुल 5000 वाट है ठीक है ठीक है पांच चैनल ठीक है ये 5500 और जो 3000 वाला मशीन है 3000 वाट का ये 3000 वाट है 2 ओम पे चलेगा ये नहीं चलेगा 2 ओम से नहीं चलेगा 4 ओम से हाँ ये सिर्फ 20000 का है 20000 का है ये 19000 SPA 2000 19000 का ठीक है समझ गया और यही मशीन गुलो देखते পাচ্ছি পুরো 120 এর মতো এটা 250 वाट आओ जा 250 वाट का सेम मॉडल है ये सेम मॉडल खिलाफ नहीं है आप अगर अंदर आपके पास सेट है आप खोल के इसको देख सकते हो जो चीज अंदर क्या है 2 साल की कंपनी वारंटी ऐसे नहीं दे रहे ये तो भरोसा है ये तो बहुत भरोसा है 2 साल की वारंटी मिलता है ना और ये कोई भी आप एम्पलीफायर उठाएंगे मॉस्फेट यूज करा गया है TTC कंपनी में कभी हमारा यूज होता नहीं है 2SC यूज करते ठीक है दादा प्रचार के लिए ऐड के लिए सिर्फ रेट इतने सस्ता दिए जा रहे हैं लोग कंफ्यूज हो रहे हैं 15500 हाँ 2500 वाट एम्पलीफायर ओनली 15500 रुपया में मिल जाएगा ठीक है 3500 वाट 19500 रुपया ठीक है 3500 तो ये 4000 3500 2500 तो इतनी सारी एम्पलीफायर है 800 वाट वो 800 वाट छोटा मशीन है 8000 मॉडल नंबर हाँ हाँ ठीक है 800 वाट दाम है 13500 रुपया 1000 वाट है और 1000 वाट का 14500 रुपया ठीक है और ये सारी मशीन 500 वाट का 500 मशीन ना 500 400 तो
सो मेनी वैरायटीज एम्पलीफायर अवेलेबल 45 वाट से शुरू कर ले 5,000 साढ़े 5,000 वाट तो 45 वाट से शुरू है 45 वाट से शुरू है 45 वाट से शुरू है हर मॉडल मिलेंगे यहाँ सारे। ये तो छोटा मशीन मैंने पहले बार देखा, फर्स्ट टाइम देखा। और ये सायरन एम्पलीफायर है जो एम्बुलेंस और पुलिस वालों में, ये हमारा वाटर उन्हीं के ही होता है। ठीक है, थैंक यू दादा, थैंक यू दादा, आपको भी लाया। ठीक है, आपका जो एक्सपीरियंस शेयर करने के लिए आपका बहुत धन्यवाद है। धन्यवाद। ठीक है, ठीक है, तो चलिए इसके स्पीकर है कुछ और कुछ है सब आप देख लीजिए। तो चलो बंधुरा आबार বাংলায় ফিরে এলাম। তো এখানে একটা চ্যানেল স্পিকারও আছে আর ওয়েবসাইট হচ্ছে ওয়ালটন। উনি যেটা বললেন দিল্লির কোম্পানি, আমি চাইনিজ ভেবেছিলাম। তো ওয়ালটন কিন্তু অনেক কিছু নতুন নতুন অ্যাম্পলিফায়ার বের করেছে যেগুলোর দাম কিন্তু খুব সাধ্যের মধ্যে এবং আউজা মেশিনের মতো প্রায়। দেখুন আপনারা দেখুন অনেক মডেল আছে, আউজা 2,500 এদের মতো মডেল, এই যে মডেলগুলো। তো ঠিক আছে, চলুন আমি ওয়ালটন কাউন্টারটা ছাড়ছি, এরপর আপনাদেরকে নেক্সট আবার একটা কাউন্টারে ভিডিও বানিয়ে দেবো। চলুন। তো বন্ধুরা, আমি এখন রয়েছি এন ল্যাবস, যে অ্যাম্পলিফায়ারটা কিন্তু অনেকেরই পরিচিত। তো বেছে বেছে কিছু ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, যেই অ্যাম্পলিফায়ার, যেই প্রোডাক্টগুলো, যেই কোম্পানি জিনিসগুলো আমাদের বেশিরভাগ সাউন্ড সেট আপনারা ইউজ করেন। তো এন ল্যাবস একটা কাউন্টারে আছি, এন ল্যাবসের যে কাউন্টার। তো চলুন, এখানে কিছু অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছেন, এখানেও কিছু এন ল্যাবসের নিউ ভার্সন অ্যাম্পলিফায়ার আছে, আর এই দিকটাতেও কিছু অ্যাম্পলিফায়ার আছে। তো এল ল্যাবসের বাবা, এটা CA20 CA20 মতো দেখতে মডেলটা। তো এল ল্যাবসের বিভিন্ন মেশিন এখানে আছে। তো চলুন আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এল ল্যাবস কাউন্টারে কী কী অ্যাম্পলিফায়ার আছে, যা সেটা ছোট্ট রিভিউ তুলে ধরছি। তো প্রথমে দেখুন, এটা হচ্ছে X5, এই অ্যাম্পলিফায়ারটা দেখুন এন ল্যাবসের চ্যানেল 1 চ্যানেল 2। তো দুটো চ্যানেল রয়েছে ভলিউম, ঠিক আছে, আর X5 মডেল আছে, X7 মডেল আছে, X2 মডেল আছে এবং X3 মডেল আছে। X2 মডেলের দাম এখানে লেখা আছে 22,000 টাকা, X3 দাম লেখা আছে 31,000 টাকা, X5 দাম লেখা আছে 41,500, আর X7 দাম লেখা আছে 53,000 টাকা। তো ঠিক আছে, এখানে 4টে অ্যাম্পলিফায়ার রয়েছে, আর 4টে অ্যাম্পলিফায়ারের দাম কিন্তু নিচে চেটানো আছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই অ্যাম্পলিফায়ারগুলোর 4টে করে কিন্তু সুইচ রয়েছে, দেখুন পাওয়ার রয়েছে, প্রোডাক্ট রয়েছে, সিগন্যাল ক্লিপ, ঠিক আছে। তো পেছনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পেছনে কী কী অপশান আছে দেখুন। পেছনে ইনপুট আউটপুট, চ্যানেল ইনপুট, চ্যানেল আউটপুট রয়েছে, আর এখানে যেগুলো থাকে আপনারা দেখে নিলেন। তো আমি টোটাল রিভিউ করতে পারছি না, কারণ সময় কম, অনেক ভিডিও বানাচ্ছি ছোটো ছোটো করে। তো মেশিনের পেছনগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর এই কাউন্টারটাই আর কী কী অ্যাম্পলিফায়ার আছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এন ল্যাবসের এই একটা মডেল, ঠিক আছে, A9000 দেখতে পাচ্ছেন, A7000 একটা মডেল, আর এখানে রয়েছে A5000 একটা মডেল, আর এইদিকে CA20 মতো অ্যাম্পলিফায়ারগুলো দেখতে CA12 মডেল এন ল্যাবস, CA20 লিখেছে এন ল্যাবস, আবার CA18 এবং CA30। দামগুলো আপনাদেরকে একটু ইন্ডিকেট করে দিই, CA12 দাম আছে 22,000, CA18 দাম আছে 34,500, CA20 দাম আছে 36,000 টাকা, আর CA30 দাম আছে 43,000 টাকা। তো এই 4টে অ্যাম্পলিফায়ার দেখালাম এবং দামগুলো আপনাদেরকে ডিসকাস করে দিলাম। এরপর এখানে আরও 3টে মডেল আপনাদেরকে শেয়ার করছি। এন ল্যাবসের XT1601 রয়েছে, XT1201 রয়েছে এবং XT701 রয়েছে। দামগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, XT701-এর দাম হচ্ছে 35,000, XT1201-এর দাম হচ্ছে 34,000, XT1602 এই মডেলটার দাম হচ্ছে 44,000 টাকা, 1601 সরি। তো এই 3টে অ্যাম্পলিফায়ার এখানে রয়েছে এবং দামগুলোও লেখা আছে, তো আপনারা দেখে নিন। এন ল্যাবসের কাউন্টার এটা দেখতে পাচ্ছেন, অনেকটা বড় স্টলটা। তো বেশিরভাগ অ্যাম্পলিফায়ার রয়েছে এন ল্যাবসের। চলুন ওই দিকে আর কী কী অ্যাম্পলিফায়ার আছে আপনাদেরকে একটু জাস্ট শেয়ার করছি। তো এখানে কিছু ম্যানুয়াল আছে, আমি ম্যানুয়াল নিয়ে নিচ্ছি, ম্যানুয়ালের মাধ্যমে আপনাদেরকে দেখাবো, মানে আমি জানবো। আর এইখানে যে কিছু অ্যাম্পলিফায়ার রয়েছে, 13 সেকেন্ডে দৌছি, এখানে দাঁড়া ওই দিকটায় যাই, এখানে একজন আছে। আর এইখানে একদম এল ল্যাবসের যে কাউন্টার, এল ল্যাবসের কাউন্টারে দেখুন স্পিকার রয়েছে, 12 ইঞ্চি স্পিকার রয়েছে, 15 ইঞ্চি স্পিকার রয়েছে, ঠিক আছে, আর কিছু টুইটার রয়েছে, কিছু ওয়্যারলেস মাইক্রোফোন রয়েছে। এগুলো আবার কি IEM, এগুলো কি জানি না, আমি তো ইউজ করিনি, এগুলো বুঝতে পারছি না। তো কেউ নেই, থাকলে হয়তো আপনাদেরকে শেয়ার করতাম। এটা ওয়্যারলেস, যদি আমার বন্ধুরা কেউ জেনে থাকেন এটা বলবেন তো কী জিনিস।
এন ল্যাবস যে আইইএম এটা কি জিনিস বলবেন? আর এগুলো তো ওয়্যারলেস মাইক্রোফোন দেখতে পাচ্ছি, খুব সুন্দর মাইক্রোফোনগুলো। আর এই কালারটা তো পুরো ছ্যাকাশ, মানে এটা পুরো যে লেডিস গায়িকারা থাকবে না তাদের হাতে দিলে দারুণ মানাবে। এটা ওয়্যারলেস মাইক্রোফোন, এখানে একটা চ্যানেল 2 XP 234 কি আছে, বিভিন্ন মডেল রয়েছে। আর এখানে আমি ধরো জেনল্যাবসের X4 X6, তো এই মডেলগুলোরও দাম বলে দিচ্ছি। X4 এর দাম আছে লেখা 36,000, X6 এর দাম আছে 41,000, ঠিক আছে। 4 চ্যানেলের অ্যাম্পলিফায়ার, চ্যানেল 1, চ্যানেল 2, চ্যানেল 3 এবং চ্যানেল 4। এরপর এখানে আসছি বন্ধুরা X3.5D, 5.5D, X8D, রেটগুলো লেখা আছে দেখে নিন আপনারা, ঠিক আছে। এখানেও কিন্তু তিনটে মডেল। তো এই নিয়ে টোটাল এন ল্যাবসের কাউন্টারে এটুকুই পেলাম, দেখা হবে সাথে নেক্সট ভিডিওতে, ঠিক আছে।